Welcome back to PD EDUCARE, Education with Care. Hopefully, you all are fine today. So, without wasting any time, let's start our today's topic. হ্যাঁ, আজকে আমাদের টপিক হলো রেস্টোরেশন কমেডি। রেস্টোরেশন কমেডি এটাকে আবার রেস্টোরেশন কমেডি অফ ম্যানার্সও বলা হয়। রেস্টোরেশন কমেডি is English comedy written and performed in the Restoration period from 1660 to 1710. রেস্টোরেশন কমেডি হলো ইংলিশ কমেডি, রিটেন অ্যান্ড পারফর্মড, যেগুলোকে লেখা হয়েছিল এবং পারফর্ম করা হয়েছিল ইন দ্য রেস্টোরেশন পিরিয়ড। এই রেস্টোরেশন পিরিয়ডে, রেস্টোরেশন পিরিয়ডটা দেখো 1660 টু 1710, 1660 থেকে 1710। কমেডি অফ ম্যানার্স ইজ ইউজড অ্যাজ আ সিনোনিম অফ রেস্টোরেশন কমেডি। কমেডি অফ ম্যানার্স ইজ ইউজড অ্যাজ আ সিনোনিম অফ রেস্টোরেশন কমেডি। এই রেস্টোরেশন কমেডির সিনোনিম হিসেবে কমেডি অফ ম্যানার্স এটাও ব্যবহার করা হয়। তার মানে শুধু রেস্টোরেশন কমেডি বা কমেডি, রেস্টোরেশন কমেডি অফ ম্যানার্স, এই দুটো কিন্তু সিনোনিমাস, একই রকম অর্থের। আফটার পাবলিক স্টেজ পারফরমেন্সেস হ্যাড বিন ব্যান্ড ফর 18 years by the Puritan regime, the reopening of the theatres in 1660 signaled a renaissance of English drama. After public stage performances had been banned, যে পাবলিক স্টেজ পারফরমেন্সেস মানে জনসমক্ষে যে স্টেজ পারফরমেন্স, এটা নিষিদ্ধ হয়ে যাওয়ার পর, ব্যান্ড মানে নিষিদ্ধ হয়ে যাওয়ার পর 18 years, 18 বছর ধরে, মানে 18 বছর ধরে ব্যান্ড নিষিদ্ধ হয়ে থাকার পর, বাই দ্য পিউরিটান রিজাইম, এই পিউরিটান রাজত্বকালে, যে পিউরিটান রাজত্বকালে 18 বছর ধরে এই নাটকগুলোর স্টেজ পারফরমেন্স বন্ধ থাকার পর, দ্য রিওপেনিং অফ দ্য থিয়েটার্স ইন 1660 signaled a renaissance on English drama. দ্য রিওপেনিং অফ দ্য থিয়েটার্স, এই নাটকগুলোর পুনরায় খুলে যাওয়াটা, থিয়েটারগুলো পুনরায় খুলে যাওয়াটা 1660-তে signaled a renaissance of English drama. এটা ইংলিশ নাটকে যেন একটা নবজাগরণ নিয়ে আসে। However, Restoration comedy was indebted to the Johnsonian school as well as to Beaumont and Fletcher. However, যাই হোক, রেস্টোরেশন কমেডি ওয়াজ ইনডেবটেড, রেস্টোরেশন কমেডিটা ঋণী, ইনডেবটেড মানে হচ্ছে ঋণী। রেস্টোরেশন কমেডি ওয়াজ ইনডেবটেড টু দ্য জনসনিয়ান স্কুল, জনসনিয়ান স্কুলে, অ্যাজ ওয়েল অ্যাজ টু বোমন্ট অ্যান্ড ফ্লেচার, তথা বোমন্ট এবং ফ্লেচারের কাছেও ঋণী। The continental influence was also strong, especially those of Molaya and Calderon. The continental influence, উপমহাদেশীয় যে প্রভাবগুলো, was also strong, সেগুলো যথেষ্ট ছিল, স্পেশালি বিশেষ করে those of Molaya and Calderon, মোলায়ার এবং ক্যালডেরনের। The Restoration comedy is called comedy of manners as it presented the superficial habits and manners of only a section of the society, the elegant aristocracy with their vices, intrigues, and outward glamour of polished behavior. The Restoration comedy is called comedy of manners. এই রেস্টোরেশন কমেডিগুলোকে কমেডি অফ ম্যানার্স বলা হয় অ্যাজ, যেহেতু ইট প্রেজেন্টেড, এটা উপস্থাপনা করে, দ্য সুপারফিশিয়াল হ্যাবিটস অ্যান্ড ম্যানার্স, মানে সুপারফিশিয়াল, ওই উপরে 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 বা বাহ্যিক যে ওই হ্যাবিটস এবং ম্যানার্সগুলো, অভ্যেস বা আভাবগুলো, অফ অনলি আ সেকশন অফ দ্য সোসাইটি, মানে সমাজের একটা শ্রেণীর। সেই শ্রেণীটা কারা? দ্য ইলিগ্যান্ট এরিস্টোক্রেসি, মানে যে এরিস্টোক্রেটিক সোসাইটিটা, যে ধনী সম্প্রদায়টা, উইথ দেয়ার ভাইসেস, ইন্ট্রিগস অ্যান্ড আউটওয়ার্ড গ্ল্যামার অফ পলিশড বিহেভিয়ার, তাদের এই যে পলিশড বিহেভিয়ার, দেখো যেন পালিশ করা আচরণ, সেই পালিশ করা আচরণের বাহ্যিক যে ভাইসেসগুলো, মানে দোষ অপরাধগুলো, তার যে ইন্ট্রিগসগুলো, জাল টালগুলো, ফাঁদ টাঁদগুলো, অ্যান্ড আউটওয়ার্ড গ্ল্যামার, এবং বাহ্যিক যে গ্ল্যামারগুলো, মানে বাইরের দিক থেকে যে চাকচিক্যগুলো, সেইগুলোকে। The manners displayed were the affections and the cultured venia of the society. The manners displayed were, যে ম্যানার্সগুলো দেখানো হতো সেগুলো ছিল অ্যাফেকশনস, যেন স্নেহমায়া মমতাগুলো, অ্যাফেকশনসগুলো, অ্যান্ড দ্য কালচার্ড ভিনিয়ার অফ দ্য সোসাইটি, এবং সেই সমাজের যে সংস্কৃতি পরায়ণ আভাবগুলো। অ্যামোরাস ইন্ট্রিগ প্লেড আ ভেরি ক্রুশিয়াল পার্ট ইন দ্য অ্যাকশন অফ দ্য ড্রামা। অ্যামোরাস ইন্ট্রিগ মানে প্রেমের যে জাল বা ফাঁদ, অ্যামোরাস ইন্ট্রিগ প্লেড আ ভেরি ক্রুশিয়াল পার্ট, সেটা একটা গুরুত্বপূর্ণ অংশ বা ভূমিকা পালন করে ইন দ্য অ্যাকশন অফ দ্য ড্রামা, এই নাটকের অ্যাকশনটাতে।
As an artistic piece of literature, the restoration comedy of manners mirrored the dilettante society of the day. As an artistic piece of literature, লিটারেচারের একটা আর্টিস্টিক পিস হিসেবে দ্য রেস্টোরেশন কমেডি অফ ম্যানার্স, এই রেস্টোরেশন কমেডি অফ ম্যানার্সগুলো মিরর্ড, যেন এগুলো প্রতিফলিত করে। মিরর্ড মানে হচ্ছে প্রতিফলিত করা, প্রতিফলিত করে দ্য ডিলিট্যান্টি সোসাইটি অফ দ্য ডে, সেই সময়কার যে ডিলিট্যান্টি সোসাইটি। ডিলিট্যান্টি সোসাইটি বলতে মানে কর্মে দক্ষতা নেই, অপটু। ডিলিট্যান্টি সোসাইটি অফ দ্য ডে, সেই সমাজের যে অপটু, সেই সময়ের যে অপটু সমাজটা, ডিলিট্যান্টি যে সোসাইটিটা, সেটাকেই প্রতিফলিত করে রেস্টোরেশন কমেডি অফ ম্যানার্সগুলো। In the comedy of manners, the passion and emotion are replaced by a rapier sharp wit with a crystalline polish and hardness. In the comedy of manners, এই comedy of manners গুলোতে the passion and emotion, মানে প্যাশন এবং ইমোশন, আবেগ বা গভীর আবেগ যেগুলো, আর রিপ্লেসড বাই এ র্যাপায়ার শার্প উইট, সেখানে যথেষ্ট তীক্ষ্ণ বুদ্ধি সেগুলো রিপ্লেস করেছে, এগুলো জায়গা নিয়ে নিয়েছে, প্যাশন এবং ইমোশনের জায়গা নিয়ে নিয়েছে উইট উইথ আ ক্রিস্টালাইন পলিশ অ্যান্ড হার্ডনেস, যেখানে যেন একটা পলিশ এবং হার্ডনেস রয়েছে। বোনামি ডবরে কল্ড দিস বোনাঞ্জা অফ উইট ভার্বাল পাইরোটেকনিক্স, যে বোনামি ডবরে কল্ড দিস বোনাঞ্জা অফ উইট, এই যে উইটের প্রদর্শনটা, বোনাঞ্জা অফ উইট, এই যে উইটটা দেখানো, বোনাঞ্জা অফ উইট, এই যে বোনাঞ্জা অফ উইটটা, এটাকে তিনি কি বলছেন, কি টার্ম দিয়েছেন, ভার্বাল পাইরোটেকনিক। এটাকে তিনি ভার্বাল পাইরোটেকনিক্স বলছেন। এমনিতে পাইরোটেকনিক্স বলতে আড়ম্বর, তো ভার্বাল পাইরোটেকনিক্স বলতে কথাবার্তার আড়ম্বর, মানে বেশ আড়ম্বরপূর্ণ কথাবার্তা। এই উইটটাকে বোনামি ডবরে তিনি টার্ম দিচ্ছেন বা তিনি বলছেন এটাকে কি, ভার্বাল পাইরোটেকনিক্স, মানে ওই কথাবার্তার আড়ম্বরতা। The characters of the manner comedy are mostly types with descriptive names. The characters of the manner comedy, এই ম্যানার কমেডির চরিত্রগুলো আর মোস্টলি টাইপস, সেগুলো বেশিরভাগই টাইপস ক্যারেক্টার বলতে কি বোঝায় না, কোনো পার্টিকুলার ইন্ডিভিজুয়াল কোনো একটা ক্যারেক্টারের নাম দেওয়া হলো বলতে যে সেই ইন্ডিভিজুয়াল ক্যারেক্টারটাকে বোঝাচ্ছে যে এই লোকটা এই রকম, নট লাইক দ্যাট। সেখানে কি বোঝায় না, এই ধরনের সমস্ত লোককে বোঝানো হচ্ছে, একটা ক্যারেক্টারের নাম দিয়ে যে সেই টাইপসের সমস্ত ক্যারেক্টারসগুলোকে বোঝানো হচ্ছে। There are sexually frustrated widows, bards, country squires and fops. সেখানে চরিত্রগুলো রয়েছে দেখো, যে সেক্সুয়ালি ফ্রাস্ট্রেটেড বিধবারা রয়েছে, বর্ডস মানে কুটনি যাদেরকে বলা হয়, বর্ডসরা রয়েছে, কান্ট্রি স্কোয়ার্স অ্যান্ড ফপস মানে ওই শহুরে বাবু বা ফুল বাবু যারা, কান্ট্রি স্কোয়ার্স অ্যান্ড ফপস শহুরে বাবু বা ফুল বাবু। তাহলে এই টাইপের ক্যারেক্টারগুলো, কোনো একটা ক্যারেক্টারের নাম দেওয়া হলো, সেই ক্যারেক্টারটা দিয়ে দেখবে এই ধরনের টাইপগুলোকে বোঝায়, যে এত ধরনের, যেমন সেক্সুয়ালি ফ্রাস্ট্রেটেড উইডোজ এই টাইপের কোনো একটা ক্যারেক্টার থাকতে পারে, বর্ডস কোনো ক্যারেক্টার টাইপ থাকতে পারে, কান্ট্রি স্কোয়ার থাকতে পারে বা ফপস থাকতে পারে, রাইট? ডক্টর জনসন কলস দ্য ক্যারেক্টার্স ইন্টেলেকচুয়াল গ্ল্যাডিয়েটার্স। ডক্টর জনসন এই চরিত্রগুলোকে কি বলছেন, ইন্টেলেকচুয়াল গ্ল্যাডিয়েটার্স বলতেছে প্রাচীন রোমান যোদ্ধারা, কিন্তু এইখানের এই যে কমেডি অফ ম্যানার্স বা ম্যানার্স কমেডির যে ক্যারেক্টার্সগুলো, সেগুলোকে জনসন কি বলছেন, ডক্টর জনসন, যেগুলো হচ্ছে ইন্টেলেকচুয়াল গ্ল্যাডিয়েটার্স। The playwrights who practiced the comedies of manners in the Restoration age were William Congreve, George Etheredge, William Wycherley, Thomas Shadwell, Sir John Vanbrugh and Farquhar. এই রেস্টোরেশন কমেডি অফ ম্যানার্সের যে লেখকগুলো বিখ্যাত, তাদের মধ্যে হলেন উইলিয়াম কংগ্রেভ, জর্জ ইথারেজ, উইলিয়াম উইচার্লি, থমাস স্যাডওয়েল, স্যার জন ভ্যানব্রা অ্যান্ড ফারকুহার। Studying the social pressures on love and marriage with wit and subtlety, Congreve shows himself the master of restoration comedy. Studying the social pressures on love and marriage with wit and subtlety, তার বুদ্ধিদীপ্ততা, উপস্থিত বুদ্ধি এবং তীক্ষ্ণতা দিয়ে জাজ করে, যে সোশ্যাল প্রেসারটা, সামাজিক প্রেসারটা, ভালোবাসা এবং বিয়ে, লাভ এবং ম্যারেজের যে সামাজিক প্রেসারটা, সেটাকে বুদ্ধি এবং তীক্ষ্ণতা দিয়ে স্টাডি করে কনগ্রিভ শোজ হিমসেলফ দ্য মাস্টার অফ রেস্টোরেশন কমেডি। কনগ্রিভ নিজেকে দেখিয়েছেন এই রেস্টোরেশন কমেডির একজন মাস্টার হিসেবে। হিজ কমেডিজ আর, তার কমেডিগুলো হলো, এগুলো তার কয়েকটা কমেডির নাম, দ্য ওল্ড ব্যাচেলার,
দ্য ডাবল ডিলার, লাভ ফর লাভ, দ্য ওয়ে অফ দ্য ওয়ার্ল্ড। জর্জ ইথারেজ's comedies blazed the track upon which Congreve ventured. যে পথে কনগ্রিভ চলেছিলেন সেটাকে যেন আরও উজ্জ্বলিত করছেন জর্জ ইথারেজের কমেডিগুলো। হিজ মেজর কমেডিজ আর, তার বিখ্যাত কমেডিগুলো হলো দ্য কমিক্যাল রিভেঞ্জ অর লাভ ইন আ টাব, সি উড ইফ সি কুড, দ্য ম্যান অফ মোড অর স্টার ফ্লপিং ফ্ল্যাটার। এইগুলো হলো জর্জ ইথারেজের কমেডিগুলো। দিস সেম ফিচার্স মার্ক দ্য কমেডিজ অফ উইচার্লি। এই একই বৈশিষ্ট্যগুলো, সেম ফিচার্সগুলো দেখতে পাওয়া যায় উইচার্লির কমেডিগুলোতেও। উইচার্লিজ প্লেজ ইনক্লুড, উইচার্লির নাটকগুলোর মধ্যে রয়েছে লাভ ইন আ উড, দ্য জেন্টলম্যান ড্যান্সিং মাস্টার, দ্য কান্ট্রি ওয়াইফ, দ্য প্লেন ডিলার। ভ্যান ব্রা was an architect, but as a dramatist he was extremely popular. ভ্যান ব্রা was an architect, ভ্যান ব্রা ছিলেন একজন আর্কিটেক্ট, বাট অ্যাজ আ ড্রামাটিস্ট, কিন্তু একজন নাট্যকার হিসেবে হি ওয়াজ এক্সট্রিমলি পপুলার, তিনি খুব জনপ্রিয় ছিলেন। হিজ ফেমাস কমেডিজ আর, তার বিখ্যাত কমেডিগুলো হলো দ্য রিল্যাপস, দ্য প্রোভোকড ওয়াইফ, দ্য কনফেডারেসি অ্যাটসেট্রা ইত্যাদি। তার বিখ্যাত কমেডিগুলো এগুলো দ্য রিল্যাপস, দ্য প্রোভোকড ওয়াইফ, দ্য কনফেডারেসি ইত্যাদি ইত্যাদি। শ্যাডওয়েল কেম ফ্রম আ গুড ফ্যামিলি অ্যান্ড ওয়াজ অ্যান আউট অ্যান্ড আউট হুইগ। শ্যাডওয়েল একটা ভালো পরিবার থেকে এসেছিলেন, অ্যান্ড আউট হুইগ মানে তিনি হুইগ পার্টির সাপোর্টার ছিলেন, যে টরি পার্টি হুইগ পার্টি যেটা আমরা আগে জেনেছিলাম না, সেই হুইগ পার্টির একজন সাপোর্টার ছিলেন। হি ওয়াজ এ প্রলিফিক অথার, তিনি একজন প্রতিভাবান লেখক ছিলেন। হিজ বেস্ট নোন প্লেজ আর, তার সব থেকে পরিচিত নাটকগুলো হলো দ্য শোলেন লাভার্স, অ্যাপসম ওয়েলস, বরি ফিয়েস অ্যাটসেট্রা ইত্যাদিগুলো। ফারকুহারস কমেডিজ ইনক্লুড লাভ অ্যান্ড আ বটল, দ্য কনস্ট্যান্ট কাপল, দ্য বক্স স্ট্র্যাটেজম অ্যাটসেট্রা। ফারকুহারের কমেডিগুলোর মধ্যে রয়েছে লাভ অ্যান্ড আ বটল, দ্য কনস্ট্যান্ট কাপল, দ্য বক্স স্ট্র্যাটেজম ইত্যাদি। রেস্টোরেশন কমেডিজ ফল আন্ডার দ্য সিভিয়ার অ্যাটাকস অফ ক্রিটিসিজম। এই রেস্টোরেশন কমেডিগুলো কিন্তু প্রচুর ক্রিটিসিজমের মুখে পড়েছিল। Dobre argued that the distinguishing characteristic of the Restoration comedy down to Congreve is that it is concerned with the attempt to rationalize sexual relationship. Dobre argued that, Dobre যুক্তি দিয়ে বলেন যে the distinguishing characteristics of the Restoration comedy down to Congreve, যে কনগ্রিভ অব্দি রেস্টোরেশন কমেডির যে ডিস্টিংগুইশিং ক্যারেক্টারিস্টিক মানে স্পষ্ট যে বৈশিষ্ট্য ইজ, সেটা হলো দ্যাট ইট ইজ কনসার্নড উইথ অ্যান অ্যাটেম্প টু রেশনালাইজ সেক্সুয়াল রিলেশনশিপ, যেন সেক্সুয়াল রিলেশনশিপটাকে এটা ন্যায়সম্মত করতে চাইছে, তার একটা প্রচেষ্টা, অ্যাটেম্প টু রেশনালাইজ সেক্সুয়াল রিলেশনশিপ। However, it has to be admitted that the dramatists of the Restoration period reflected the manners and modes of the society courageously. However, it has to be admitted, এটা অবশ্যই স্বীকার করতে হবে, had to be admitted, এটা অবশ্যই স্বীকার করতে হবে that যে the dramatists of the restoration পিরিয়ডের নাট্যকারেরা reflected the manners and modes of the society, যে সেই সমাজের যে আবভাব বা মোডস সেগুলো সাহসিকতার সঙ্গে প্রতিফলিত করেছিলেন। Without doubt, the comedy of manners was revived by Sheridan and Goldsmith in their comedies The Rival, The School for Scandal, and Stoops to Conquer. Without doubt, নিঃসন্দেহে দ্য কমেডি অফ ম্যানার্স ওয়াজ রিভাইভড, এই কমেডি অফ ম্যানার্সগুলোকে রিভাইভ করা হয়েছিল, পুনরুজ্জীবিত করা হয়েছিল বাই শেরিডান অ্যান্ড গোল্ডস্মিথ, শেরিডান এবং গোল্ডস্মিথের দ্বারা ইন দেয়ার কমেডিজ, তাদের নাটকগুলোতে দ্য রাইভাল, দ্য স্কুল ফর স্ক্যান্ডাল অ্যান্ড সি স্টুপস টু কঙ্কার, এগুলো হচ্ছে নাটকগুলো আর কি, দ্য রাইভাল, দ্য স্কুল ফর স্ক্যান্ডাল অ্যান্ড সি স্টুপস টু কঙ্কার। Hopefully you all have understood it very clearly. So today up to this, we will meet again in our next video. Till then, be happy, healthy, and take very good care of you and of your study.